আমরা আছি এখন মাছরাঙ্গা টেলিভিশনের ছাদের উপরে। তো এখানে দেখেন এটা হচ্ছে নিচে কবরস্থান, অনেকগুলো কবরস্থান দেখা যাচ্ছে। জায়গাটা আসলে এদিক দিয়ে কবরস্থান হলো, এদিক দিয়ে কিন্তু প্রাকৃতিকভাবে অনেক সুন্দর লাগতেছে। দেখেন অনেক গাছগাছালি এবং ওই সাইডে হচ্ছে আবার অনেকগুলো বিল্ডিং, সব মিলিয়ে জায়গাটা আসলে অনেক সুন্দর। তো আমরা হচ্ছে এখানে ছাদের উপরে, মামা হচ্ছে ইন্টারভিউ দিবে, তো তো হচ্ছে আমি এখানে সাইডে বসেছিলাম। তো দেখলাম যে জায়গাটা অনেক সুন্দর, এখানে আবার হালকা হালকা বাতাস, আর পাশে হচ্ছে মেন রোড, এখানে হচ্ছে গাড়ি চলাচল করছে তো 24 ঘন্টা। তো সব মিলে জায়গাটা আসলে অনেক সুন্দর লাগছিল। এই যে দেখেন এই হচ্ছে ইন্টারভিউ দিতেছে মামা, তো আমি হচ্ছে এখানে পাশে বসেছিলাম। আমার কাছে বেশ ভালোই লাগলো কারণ এখানে অনেক বাতাস ছিল। তো